শহরে চোখ ধাঁধানো ফার্নিচারের পেছনে লুকিয়ে থাকে এমন কঠিন পরিশ্রমের গল্প। এই দেখেন গ্রামের এই করাত কলে কিভাবে একটা বিশাল গাছ রূপ নেয় আমাদের প্রয়োজনীয় জিনিসে। এটা শুধু কাঠ কাটা নয়, এটা দক্ষতা আর কঠিন হাতের কাজ। একজন কারিগর কত যত্নে আর অভিজ্ঞতা দিয়ে কাঠগুলোকে ফালি করছেন, দেখলে অবাক হতে হয়। একটা সাধারণ গাছের গুড়ি থেকে দরজা, জানালা, আসবাবপত্র, সবকিছু শুরু এই করাত কল থেকেই। প্রকৃতির দানকে আমাদের জীবনে ব্যবহারযোগ্য করে তোলার এই প্রক্রিয়াটা সত্যিই দারুণ। এই পরিশ্রমী মানুষগুলোর জন্যই আমাদের জীবন আরো সহজ হয়, তাই তাদের কাছকে সম্মান জানানো উচিত। মনে হলেই এমন পরিশ্রমের গল্প দেখতে